এই জায়গায় সেখানে পুরো খাই বুঝেন এই সিকিউরিটি আছে না হ্যাঁ সিকিউরিটির ভিতরে এখন দেখতে আসি না কই গেল What's up guys? Welcome to Hasan Sarder blog এ আজকে আপনাদেরকে দেখাবো নর্দার্ন মারিয়ানাস আইল্যান্ডের একটি সুন্দর জায়গা যে জায়গাটার নাম হচ্ছে বার্ড স্যাংচুয়ারি। হ্যাঁ বার্ড স্যাংচুয়ারি, ওইখানে প্রচুর পাখি থাকে, অনেক সুন্দর সুন্দর পাখি থাকে। তো সেই পাখিগুলো আপনাদেরকে দেখাবো। তো লেটস গো, আমরা বার্ড স্যাংচুয়ারি যাই। সো গাইস এখন যাই দেখি বার্ড স্যাংচুয়ারি দিকে চলতেছি। তো দেখি ছোট ভাইদের আছে, তাদেরকে আনতে যেতেছি এখন বাসায়, ওদের বাসায়। দেখি এখনো ঘুম থেকে ওঠে নাই, তো ওদেরকে দেখি যাই উঠাই, কতটুকু বের হয়েছে, ওরা কি করতেছে দেখি। সো গাইস, এই সেই বার্ড স্যাংচুয়ারি। এই বার্ড স্যাংচুয়ারির নাম হয়েছে এই কারণে, কারণ এখানে প্রচুর পাখি থাকে আর কি, ঠিক আছে। তো এই জায়গাটা ভীষণ সুন্দর, মানে এটা বলার মতো না। তো এখন আপনারা দেখতেছেন যে জায়গাটা খুব কেমন যেন, গাছপালা নষ্ট হয়ে গেছে। তার কারণ হচ্ছে কিছুদিন আগে বড় টাইফুন হয়েছে, তো এই টাইফুনটার কারণে আর কি সব নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো জায়গাটা ভীষণ ভীষণ সুন্দর অবশ্য। তো গাইস এখন আমি জিজ্ঞাসা করি একজনকে, দেখি এই জায়গা সম্পর্কে কিছু একটা সে জানে কিনা, ঠিক আছে। আচ্ছা নাজিম, এই জায়গাটার নাম বার্ড স্যাংচুয়ারি কি কারণে হয়েছে? আমার জানা মতে যা হয়েছে আর কি, মানে এই জায়গায় সেঞ্চুরি থেকে যে সেঞ্চুরি পর্যন্ত অনেক পাখি এই জায়গায় বসবাস করে, তার কারণে হয়তো বা এই জায়গার লোকালরা এই নামটা রাখছে যে বার্ড স্যাংচুয়ারি। আর এই জায়গা অনেক আমাদের অনেক হরিণও আছে, অনেক হরিণ সামটাইমস অনেক দেখাও যায় এই জায়গা। মানে কখনো দেখছিলি সামনাসামনি? সামনে নিচে গেছিলাম, মানে দেখছিলাম, মানে আচ্ছা, দেখলে ধরতে, মানে সামনে থাকতে মানে গান থাকলে ধরা যায়, গান ছাড়া ধরা যায় না। একদিন আমরা নিচে যাবো দরকার সবাই যদি আমাদের। ওকে, আমরা একদিন নিচে যাবো, আরেকদিন এটা নিয়ে একটা ব্লগ হইলো, আরেকদিন ব্লগ করে নিচে। আচ্ছা নাজিম, আমরা কতটুকু উপরে আছি আমরা এই নিচের থেকে? নিচে থেকে প্রায় আমরা আনুমানিক 300 ফুট উপরে আছি। আচ্ছা, সো গাইস, আমি শুনছি নিচের দিকে আরো নাকি অনেক সুন্দর সুন্দর পাখি আছে, আর প্রচুর পাখি আছে। তো চলেন গাইস দেখি আমরা।
সো গাইস, এই যে পাহাড়টা দেখতেছেন, এই পাহাড়টার নাম হচ্ছে শাবানা, ঠিক আছে? এই পাহাড়টার উপরে গাইস যখন মেঘগুলো আসে ভীষণ ভীষণ ভালো লাগে, ঠিক আছে? মেঘগুলো আর কি শরীরের দিকে লাগে, ঠিক আছে? প্রবলেম নেই, এটা নিয়ে একটা ব্লগ হবে, ঠিক আছে? এটা নিয়ে একটা ভিডিও আপনাদের দেখাবো। অনেক অনেক ভালো লাগে এই পাহাড়টার উপরে, ঠিক আছে? পাহাড়টা দেখাই আমাদের। আচ্ছা হাসান ভাই, আপনি কি জানেন যে আমাদের পাশে আরেকটা দ্বীপ আছে? কোন দিকে? ওই যে ওইদিকে, মানে রোদের কারণে ততটা ক্লিয়ার বোঝা যায় না। মানে ওই দ্বীপটা হচ্ছে কি আপনার ইউনাইটেড স্টেটসের আরেকটা স্টেটস, নাম হচ্ছে গিয়ে গুয়াম। মানে ওই জায়গায় শুধু আপনার ইউএস পাসপোর্ট লাগবে ওই জায়গায় যাইতে, মানে ইউএস ন্যাশনালিটি লাগবে। নাজিম ভাই হ্যাঁ, আমি একটা কথা আছে, আমরা কি সাঁতার কাটতে যাইতে পারবো গ্রামে? তুই যাইতে চাস? তো আমরা কালকে যাইবি মনে হয়। হাসান মামারে কইেন না। না না, কে রে তুমি না, আমি এরম ডিল ডিল ডিল। তো গাইস, এই নর্দার্ন মারিয়ানস আইল্যান্ডে এরকম আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। ডোন্ট ওয়ারি, এরকম সবগুলো জায়গা আমরা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো যদি আপনাদের দেখতে হয় তাহলে তো আপনাদের সাবস্ক্রাইব করতেই হবে, তাই না? আচ্ছা হোসেন, এটা কি শেষ জায়গা নাকি? না, সামনে আর একটু সুন্দর জায়গা আছে, লন আমরা ওদিকে কি আছে ওদিকে? ওইদিকে আপনার আরো মানে যাইলে দেখবেন। এই রোডটা কি ডিয়ারের নাকি না মানুষ আরো গেছে? মানুষের যায় কিন্তু সামটাইমস ডিয়ারও মানে এদিক দিয়ে। আচ্ছা, তো চলেন গাইস দেখি। গাইস, এই জায়গাটা আগে অনেক অনেক সুন্দর ছিল, কিন্তু এখন ওই যে টাইফুনের কারণে জায়গাটা একদম নষ্ট হয়ে গেছে আর কি। এই যে দেখেন পাতাগুলো একদম জ্বলে গেছে, ঠিক আছে? আর এই যে নারকেলগুলো দেখতেছেন গাইস, এই নারকেলগুলো শুধুমাত্র কাঁকড়ার জন্য, ঠিক আছে? কোকোনাট ক্র্যাব, এগুলা কোকোনাট ক্র্যাবের শুধুমাত্র এই নারকেলগুলোই খায়, ঠিক আছে? এটা বাংলাদেশে যেই কাঁকড়াগুলো দেখেন সেটা আর এটা কিন্তু ডিফারেন্ট। হাসান মামা, একদিন চলেন আমরা আমাদের ভিউয়ারদের কাঁকড়া দেখাই। হ্যাঁ, দেখানো যায়। আচ্ছা গাইস, আপনারা যদি কাঁকড়া দেখতে চান তাহলে কমেন্ট করে আমাদের জানিয়ে দিবেন। সো গাইস, পাখিগুলো এত সুন্দর লাগতেছে, আমার মন চাইছে একটা পাখি নিয়ে যাই বাসায়। হোসেন, এটা পাখি ধরতে পারবি? আমারও তো ফাঁকিটি নিতে মন চায়, বাট এই জায়গায় সবসময় নিয়ে আপনার সিসি ক্যামেরা আছে, আবার সিকিউরিটি গার্ড আছে, ভিডিওর ভিতরে দেখা যায় সিকিউরিটি গার্ড আছে, হেরা দেখলে আবার মনে করে। হ্যাঁ গাইস, আপনি চাইলেও একটা পাখি নিতে পারবেন না এখানে, কারণ এটা নিচে অনেক ক্যামেরা আছে চারিদিকে, আর এইগুলো পাখিগুলো দেখার আর মানুষ আছে, ঠিক আছে? আচ্ছা মামা, আপনি একটা জিনিস খেয়াল করছেন? কোনটা? ওই যে দেখেন নাকি পাথরগুলো আইসক্রিমের মতো গইলা গইলা করতেছে। হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে অবশ্য। সো গাইস, পূর্ব সাইডের এইটাই শেষ আইল্যান্ড, এইদিকে আর কোনো আইল্যান্ড নেই, ঠিক আছে? আর এই জায়গাটা দিয়ে যখন সূর্য ওঠে দেখতে অনেক অনেক সুন্দর লাগে, ঠিক আছে? আর অনেক কাছাকাছি দেখা যায়। তো এটা নিয়ে আরেকদিন একটা ব্লগ হবে, এইটা দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? সো গাইস, নিচের দিকে সব দেখা হইলো, তো এখন চলেন উপর দিকে যাই। আমি একজনের দেখছি কি পাথরের নিচে জানি কি বিছাইতেছে, দেখতেছে। কি হোসাইন, তুই কি খুঁজতেছস? এই জায়গায় কোকোনাট ক্র্যাব খাই, বুঝেন? এই সিদ্রোডি আছে না, সিদ্রোডের ভিতরে এখন দেখতেছি না কই গেল, মনে হয় না এই সিদ্রোতে, অন্য সিদ্রোতে মনে আছে যে আর উপরে আরো কিছু সিদ্র আছে। সিদ্রের ভিতরে কোকোনাট ক্র্যাব থাকে? হ্যাঁ, এই সিদ্রোর ভিতরে থাকে। ও, এই যে এই জায়গা একটা আছে, আবার কই এই যে এই বড় একটা আছে, আরো আছে, কিন্তু কখন দিনের বেলা তো রাত নিয়ে গস্তর দিয়ে সিদ্রোর ভিতরে হয়। এই যে ছোট ছোট আর অনেক আছে। তাও তো মনে হয় জঙ্গলের ভিতরে যেসব পাথরগুলো আছে ওদের ভিতরে তো মনে হয় ঢুকে আছে।
অনেক সময় গাছের নিচে এই যে বড় গাছটা দেখছি এই গাছটার ভিতরে থাকতে পারে মানে অনেক জায়গায় বড় বড় সাইজের না? বড় বড় মানে কর ভাই দেখতে অনেক ফার্স্ট টাইম হয়। সো গাইস এই যে দেখেন টাইফুনে আমাদের রোডটা ব্লক হয়ে গেছে, ঠিক আছে। এই যে গাছ পড়ে গেছে, এরকম আর অনেক নষ্ট হয়েছে, ঠিক আছে। এই জায়গাটা অনেক সুন্দর ছিল, তো আজকে টাইফুন মারার কারণে অনেকটাই ক্ষতি হয়েছে এই আইল্যান্ডে। তো আগে টুরিস্ট আসতো অবশ্য, কিন্তু এখন বন্ধ হয়ে গেছে টুরিস্টের, কারণ প্রত্যেকটা আইল্যান্ডেই সুন্দর সুন্দর জায়গা আছে, ঠিক আছে। সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো, এরকম আরো অনেক ব্লগ হবে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে হলে কি করতে হবে? সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার।